বড় প্রশ্ন এই চ্যাপ্টার থেকে স্বাভাবিকভাবে 2020-তে এসে গেছে চোখের ছবিটি, তাহলে 2021 থেকে এইখানে আরও দুটি ছবি আছে। আর ছবি চলে আসলে স্বাভাবিকভাবে আর লিখিত উত্তর করা, রচনা ভিত্তিক প্রশ্ন বা দীর্ঘ উত্তর ভিত্তিক প্রশ্ন, সেটার সুযোগটা থাকে না, যেমন 2020-তেও ছিল না। এখানে শুধু চোখের ছবিটা এসেছিল। দুটো ছবি তোমাদের অথবা দিয়ে একটা করতে হয় 5 নম্বরে। সেই 5 নম্বরের ছবিতে যে দুটো থাকে, সেই দুটো ছবির মধ্যে এবছর এসেছিল রানিং 2020-তে, সেটা হলো চোখের ছবি। অতএব 2021-এ চোখের ছবির প্র্যাকটিস না করলেই হয়, কারণ ওই ছবিটা রিপিট হয় না। তাহলে এবারে আরেকটা দুটো ছবি আমাদের এই স্নায়ুতন্ত্র আলোচনা করছি এখন। স্নায়ুতন্ত্রের দুটো ছবি ইম্পর্ট্যান্ট আকারে প্র্যাকটিস করতে হবে। একটা 1 নম্বরের প্রশ্ন নিউরন থেকে দিয়েছিল, সোয়ান কোষ কোথায় থাকে, এই 2020-তে দেখবে প্রশ্নটা বিশ্লেষণ করলে। আর কোনো নিউরন থেকে ছবি থাকে না, মানে ছবি থাকবে, প্রশ্ন থাকার চান্সটা কম। নিউরনের ছবি এই বছরের জন্য ইম্পর্ট্যান্ট। তার সঙ্গে প্রতিবর্ত ক্রিয়া যেমন ওই ছোট প্রশ্ন ইত্যাদি ঘিরে আসবে, তেমনি প্রতিবর্ত ক্রিয়া যে পথে সম্পন্ন হয় তাকে প্রতিবর্ত ক্রিয়ার পথ বা রিফ্লেক্স আর্ক বলে। এই রিফ্লেক্স আর্ক বা প্রতিবর্ত ক্রিয়ার পথ বা প্রতিবর্ত চাপ, এইটা বাংলা শব্দ ব্যবহার হয়। তাহলে প্রতিবর্ত চাপের একটি ছবি। তাহলে এখানে স্নায়ুতন্ত্র থেকে দুটো ছবি 2021-এর জন্য আমরা প্র্যাকটিসে আনছি। একটা হলো নিউরনের ছবি, পরিষ্কার করে নিউরনের ছবি এবং বিভিন্ন অংশের চিহ্নিতকরণ, তার সঙ্গে প্রতিবর্ত চাপের ছবি, চোখকে বাদ দিলাম। এখন এই দুটো যদি চলে আসে 5 নম্বরের প্রশ্ন পাবে না, 2 নম্বরের প্রশ্ন তো অবশ্যই পাবে। গোটা ইউনিটটাকে ঘিরে 4টা তো 2020-তেই ইউনিট 1 থেকে ছিল, তার সবটাই তো নার্ভাস সিস্টেমে থাকবে না, আরও একটা হয়তো থাকলো। এমন কিছু 2 নম্বরের যেমন ছিল 2020-তে একটা তো নার্ভাস সিস্টেম অংশটা বড় অংশ দেবে। সেটা জ্ঞানেন্দ্রিয় থেকেও যেমন দিয়েছিল গতবারে, এইবারে যেটা 2020-তে, সেটা আমাদের দিয়েছিল ওই চোখের থেকে, ওই দৃষ্টি দূরের আর কাছের সমস্যাটা নিয়ে একটা প্রশ্ন এসেছিল। তাহলে এবারে আমাদের প্রতিবর্ত ক্রিয়ার যে ছোট প্রশ্নগুলো হয়, প্রতিবর্ত ক্রিয়া কি, প্রতিবর্ত ক্রিয়ার যে ভাগ, সহজাত, অভ্যাসগত। সহজাত বা জন্মসূত্রে যেগুলো পাই, এই চোখে আলো পড়লে পাতা বন্ধ হয়ে যাওয়া, পথে হেঁটে যাচ্ছি পায়ে কাটা ফুটলে পাটা উঠে যাওয়া, এগুলো সব সহজাত জন্মসূত্রে। খাদ্যের সংস্পর্শে আমাদের লালাক্ষরণ, এসব আমরা জন্মসূত্রেই পেয়ে থাকি। এটা শিশু জন্মালে মাতৃস্তন পান করার ইচ্ছা, সব সহজাত। কিন্তু যা অভ্যাসের দ্বারা অর্জিত হয় তাকে বলা হয় অভ্যাসগত। এখন সহজাতটা শর্ত নিরপেক্ষ, শর্তবিহীন। সহজাতের কোনো শর্ত লাগে না, আমি জন্মসূত্রে পেয়েছি। আর শর্ত সাপেক্ষ বা শর্তাধীন, এটাকে বলে অভ্যাসগত। অনেকগুলো নাম তাহলে। অভ্যাসগতটাই শর্তাধীন, অভ্যাসগতটাই শর্ত সাপেক্ষ, যাহা জন্মসূত্রে পাই না, অভ্যাসের দ্বারা অর্জন করতে হয়। তাহলে অভ্যাসের দ্বারা অর্জন করব কি? আমার সাইকেল চালাতে শিখেছি, একবার শিখে গেলে প্রতিবর্ত ক্রিয়ার মতো ওটা হয়ে যাবে। শিখার সময় আমাকে অনেক পরিশ্রম করতে হয়েছে, মনোসংযোগ দিতে হয়েছে, এইসব করে সাইকেল চালাতে শিখেছি। কথা বলছি, সে একটা শিশু কথা বলতে পারে না, ওটাও অভ্যাসগত। এগুলো অভ্যাসগত প্রতিবর্ত ক্রিয়ার উদাহরণ। সহজাতটাকে আবার আমাদের ভাগ করা হয় শরীরের কোন অংশে হচ্ছে, উপরিগত, গভীর আর আন্তর্যন্ত্রীয়। শরীরের ভিতরের যন্ত্রে যদি কিছু হয় আন্তর্যন্ত্রীয়। আর গভীরের উদাহরণ হচ্ছে একটা হাঁটুর উপরে যে চেয়ার দিয়ে বসিয়ে একটা হাঁটু রাখা হলো, আর হাঁটুর নিচে ডাক্তারি হাতুড়ি দিয়ে একটু সামান্য ঠুকলেই হাঁটুর নি জার্ক, হাঁটুটা লাফিয়ে উঠলো, এটা হলো গভীর। তাহলে সহজাতকেও 3টা ভাগে ভাগ করা হয়। এই উদাহরণগুলো নিয়ে এখানে একটা উদাহরণকে আমি স্পষ্টকরণ করেওছি হয়তো পড়ানোর সময়, আরেকবার বলে দিই। বলল খাদ্যের সংস্পর্শে লালাক্ষরণ, এটি সহজাত না অভ্যাসগত? খাদ্যের সংস্পর্শে লালাক্ষরণ হচ্ছে সহজাত। সুস্বাদু খাদ্যের সংস্পর্শে লালাক্ষরণ, এটা হলো অভ্যাসগত। মানে একটা মানুষ খাদ্যটা যে সুস্বাদু তা কি করে জানবে? জন্মসূত্রে হতে পারে না, তার সেন্স অর্গানগুলো কাজ করবে যে এই খাবারটা হ্যাঁ ভালো সুস্বাদু। আমাদের তেঁতুল নাম করলেই জিভে জল আসে, টক স্বাদ, অম্ল স্বাদ, আরও কোনো খাবার সেগুলো সংস্পর্শে। আইভ্যান প্যাভলভ পরীক্ষা করেছিলেন অভ্যাসগত প্রতিবর্ত ক্রিয়া। মাংস দিয়ে দিয়ে কুকুরকে ডাকতেন ঘণ্টার ধ্বনি দিয়ে, মাংস না দিয়ে দেখলেন লালাক্ষরণ হচ্ছে, এই যে
পুরা পরীক্ষাটা আছে, এখানে বললে অনেক সময় লাগবে। তাহলে এটা অভ্যাসগত প্রতিবর্তন, এটা আইভ্যান প্যাভলভের আবিষ্কার। তাহলে এই যে সহজাত অভ্যাসগত প্রতিবর্ত চাপটা তো ছবির জন্য এইটা ইম্পর্টেন্ট। এবারে জ্ঞানেন্দ্রিয়, এই প্রতিবর্ত ক্রিয়া, তারপরে ওইখানে যে আমাদের আছে একটা ছোট প্রশ্ন মিস করলাম একটা অংশ, সেটা হচ্ছে প্রান্তীয় স্নায়ুতন্ত্র। প্রান্তীয় স্নায়ুতন্ত্র দুরকম, কোরোটীয় স্নায়ু, কোরোটীয় স্নায়ুর তো বলা আছে যে 12 জোড়া কোরোটীয় স্নায়ু, অলফ্যাক্টরি, অপটিক, ওকুলোমোটর, টকলিয়ার, ট্রাইজেমিনাল, অ্যাবডুসেন্স, ফেসিয়াল, অডিটরি, গ্লোসোফেরিঞ্জিয়াল, ভেগাস, স্পাইনাল অ্যাক্সেসরি, হাইপোগ্লোসাল। এই যে 12 জোড়া আছে, সেই যে ছোড়া টোড়া ইত্যাদির আকারে পড়ানো হয়েছিল, শেখানো হয়েছিল সেই ক্লাসগুলোতে, তার 1, 2, 8 নম্বর হচ্ছে সংজ্ঞাবহ, 3, 4, 6, 11, 12 এগুলো হচ্ছে চেষ্টীয়, 5, 7, 9, 10 এগুলো হচ্ছে মিশ্র। ওই এখানে একটা 3 প্রকার প্রকৃতির স্নায়ু আছে, কেউ সংজ্ঞাবহ, কোরোটীয় স্নায়ুগুলোকেই 3টা প্রকারে ভাগ করা হয়, সংজ্ঞাবহ, চেষ্টীয়, মিশ্র। তার একটা উদাহরণ কত নম্বর বা বলে দিলে এই স্নায়ুটা কি প্রকৃতির, তখন সংজ্ঞাবহ, চেষ্টীয়, ড্যাশ পূরণ বা অন্য কিছু ওই জায়গায় শূন্যস্থান পূরণ বা অন্য কিছু প্রশ্নে এই জায়গার থেকে প্রান্তীয় স্নায়ুতন্ত্র থেকে একটা প্রশ্ন আসে, ছোট প্রশ্ন, এবং সেটা এবারে দেয়নি, দিতেও পারে এবারে 2021-এ। এবারে প্রান্তীয় স্নায়ুতন্ত্রের যে সুষুম্নীয় স্নায়ুগুলো আছে, ওর 31 জোড়াই মিশ্র স্নায়ু, অতএব ওর প্রকৃতি ভাগ নেই, গ্রীবাদেশীয়, বক্ষদেশীয়, উৎসটা কোনখান থেকে স্নায়ুগুলো বেরিয়েছে এই অনুযায়ী ভাগ একটা আছে, কিন্তু প্রকৃতি অনুযায়ী যে কী জাতীয় কাজ করে, সেখানে সুষুম্নীয় স্নায়ুর 31 জোড়াই হলো মিশ্র প্রকৃতির স্নায়ু, অতএব ওখান থেকে প্রশ্নের আশা নেই। এবার আমি চলে আসবো জ্ঞানেন্দ্রিয়। এই জ্ঞানেন্দ্রিয় চক্ষু, চোখকে কেন্দ্র করে বিশেষ ধরনের উদ্দীপনা গ্রহণে সক্ষম যে অংশগুলো স্নায়ুতন্ত্রের, সেইটাই তো জ্ঞানেন্দ্রিয়। যেমন চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক 5টা জ্ঞানেন্দ্রিয়। এগুলোকে দর্শনেন্দ্রিয়, ঘ্রাণেন্দ্রিয়, স্বাদেন্দ্রিয়, স্পর্শেন্দ্রিয় এইভাবে নামকরণ করা হয়, কে কোন কাজটায় যুক্ত আছে। এর মধ্যে চোখের ডিটেলস বর্ণনা, চোখ ছবি আকারে এসেছিল, ছোট প্রশ্ন আকারও চোখ থেকে এসেছিল। ওই যে একটা সত্য মিথ্যা বললাম, কোরোয়েড উপযোজনে সাহায্য করে 2020-তে যেটা এসেছিল। এবারে চোখের অংশ এবং ওই 2 নম্বরে এসেছিল দৃষ্টি সমস্যাটা নিয়ে। তাহলে চোখ থেকে এবারে 3 নম্বর ওই জায়গার থেকে এসেছিল, আর চোখের ছবি এসেছিল। তাহলে চোখটার খুব গুরুত্বপূর্ণ অনেক প্রশ্ন চলে এসেছিল, অতএব চোখ থেকে এবারে একটু লেস ইম্পর্ট্যান্ট বটেই অবশ্যই, তবু দুটো একটা 1 নম্বরের প্রশ্ন করতে বাধা নেই। 3টে স্তর, বাইরের স্তরটা হচ্ছে স্ক্লেরা বা শ্বেতমণ্ডল, কোরোয়েড বা কৃষ্ণমণ্ডল, রেটিনা, এবারে অন্ধবিন্দু, পিতবিন্দু, তার সঙ্গে ওই পিউপিল, তারারন্ধ্র, আইরিস বা কনিনিকা, তারপরে তোমার আছে ওই কর্নিয়া, অচ্ছদপটল, যেটা চোখের যেটা মূল অংশ, অ্যাকুয়াস হিউমার, ভিট্রিয়াস হিউমার। এই কেন্দ্রিক ছোট একটা প্রশ্ন পেয়ে গেলে চোখ থেকে, পেলে ছোটই পাবে, আমি আশা করি যে পেলে ওখান থেকে একটা ছোট প্রশ্ন পাবে। এবং দৃষ্টি সমস্যাটা নিয়েও যেহেতু চলে এসেছে, অতএব এই জায়গার থেকে একটা ওই ছোট প্রশ্ন, রড কোষ, কোন কোষ রেটিনাতে যেটা থাকে, রেটিনাতে যে প্রতিচ্ছবি তৈরি হয়, প্রতিসারক মাধ্যমগুলো ইত্যাদি কেন্দ্রিক চোখের থেকে একটা প্রশ্ন আমাদের থাকতে পারে। এবারে চলে আসবো প্রাণীদের গমন। প্রাণীদের গমনে আমাদের 3টে প্রাণী, এককোষী প্রাণী, সেই 3টে প্রাণীর গমন পদ্ধতির বর্ণনা আছে। অ্যামিবা ক্ষণপদের সাহায্যে, ওগুলো দেখবে সহজ, এবং ওর যে প্রোটোপ্লাজম আছে তার যে রূপ পরিবর্তন, সল জেল থিওরি, সেই অনুযায়ী ওদের ক্ষণপদটা সৃষ্টি হচ্ছে এবং আগিয়ে যাচ্ছে, নির্দিষ্ট আকৃতিতে অ্যামিবার নেই। তারপরে আছে প্যারামিসিয়াম, সিলিয়ারি গমন, ওটা সিউডোপোডিয়াটা ক্ষণপদের ইংরেজি সিউডোপোডিয়া, তার যে গমন পদ্ধতি অ্যামিবয়েড ওটি আছে। তারপরে আছে এককোষী প্রাণী প্যারামিসিয়াম, তার গোটা শরীরের চারিদিকে, শরীর বলতে তো একটা কোষ, আনুবীক্ষণিক, তাও সেটা হলো তার চারিদিকে সিলিয়া নামক ছোট ছোট অবিক্ষিপ্ত অঙ্গ আছে, তার সাহায্যে সে গমন করে, তাহলে ওইটাকে সিলিয়ারি গমন। আর ফ্ল্যাজেলা, ইউগ্লিনা নামক এককোষী প্রাণীটা ফ্ল্যাজেলার সাহায্যে গমন করে, ফ্ল্যাজেলা আন্দোলন ইত্যাদি, ফ্ল্যাজেলারি মুভমেন্ট, সেটা কিভাবে হচ্ছে তার একটা বর্ণনা। 3টে হচ্ছে এককোষী প্রাণীর গমনের দিকে, তাহলে নাম টাম দিয়ে, প্রাণীদের নাম দিয়ে। তারপরে তোমার আছে ওই মাছেদের যে সন্তরণ পদ্ধতিটা, পাখনা, যোগ বিযোগ পাখনা, বক্ষ শ্রোণী যোগ পাখনা, বাকিগুলো বিযোগ পাখনা, কোনটার কি ভূমিকা। আর আমাদের অভিযোজন চ্যাপ্টারে মাছের পটকার
ভূমিকা উদস্থৈতিক অঙ্গ হিসাবে সেখানে একবার আছে অভিযোজনে উদস্থৈতিক অঙ্গ। আর এখানে পাখনা আর এই যে কিভাবে কাজে লাগাচ্ছে পাখনাগুলোকে সামনে এগিয়ে যেতে, গতি আছে দাঁড়াতে ব্রেক কষে, ওই যে বক্ষশ্রোণী পাখনা ব্রেকের কাজ করে, ওই মেলে দিলেই গতিটাকে রুদ্ধ হয় আর গুটিয়ে নিলেই শরীরের সঙ্গে গুটিয়ে নিল সমান্তরাল করে, তো সেটা হলো যে মাছটা যখন সামনের দিকে আগায় বাধাটা জলের পেল না। আর এই সামনের দিকে যদি দুপাশে মেলে দেয় পাখনাগুলো বক্ষশ্রোণীর দ্বারা ব্রেক, এটা গতিসম্পন্ন যান, তার ব্রেক থাকতে হয়, নাহলে কী করে যানটাকে থামানো হবে। তেমনি মাছ তো ছুটছে, মাছেরও ব্রেক থাকতে হবে, সে ব্রেকগুলো কাজ করে কে? বক্ষশ্রোণী। স্থির অবস্থায় আন্দোলন করতে বক্ষশ্রোণী পাখনাটা দেহের তলটাকে পৃষ্ঠ পাখনা পুচ্ছ পাখনা এগুলো সব বৃদ্ধি করে, পার্শ্ব দিকে যাতে উল্টে না যায় এই ভূমিকা, দিক পরিবর্তন করে, এই দিকে যাচ্ছিল ওই দিকে যাবে পুচ্ছ পাখনা, এইসব ভূমিকাগুলো পাখনা কেন্দ্রিক 7টা পাখনার মধ্য দিয়েই সম্পন্ন হচ্ছে মাছের সন্তরণ পাখনা গমন অঙ্গ। পাখিদের উড্ডয়ন, পায়রা কিভাবে উড্ডয়ন হয়, পায়রার যে বায়ুথলি অভিযোজনটা আছে এটা আছে অ্যাডাপ্টেশন অভিযোজন চ্যাপ্টারে, আর এখানে আছে কিভাবে ওই ডানার সাহায্যে ডানার পালক যাদের নাম রেমিজেস, বড় পালক 23টা করে প্রতি ডানায় আছে, আর রেক্টিসেস সেটা হচ্ছে লেজের পালক, সেখানে 12টা সংখ্যায় থাকে বড় পালক, এই সংখ্যাটাও একটু খেয়াল রাখবে। আর উড্ডয়ন পেশি ওই অগ্রপদ ডানায় রূপান্তরিত, ডানার সঙ্গে যেমন পালকগুলো মেলতে ডানার তলটা বৃদ্ধি করতে ঘাত সৃষ্টিতে ওগুলো বায়ু নিরুদ্ধভাবে মেলা যায়, এইসব অনেক বর্ণনা ওখানে আছে। তার মধ্যে পেশিগুলো ডানার সঙ্গে বক্ষের যে পেশি, কেউ পাশ দিকে উঠানামা, কেউ উত্তোলন, কেউ অবনমন, ওই যে পেক্টোরালিস মেজর, পেক্টোরালিস মাইনর এবং কোরাকোব্রেকিয়ালিস, এই পেশিগুলোর ভূমিকা পেক্টোরালিস মেজর, মাইনর, কোরাকোব্রেকিয়ালিস। আর ওই যে বায়ুথলির ব্যাপারটা তো অভিযোজন চ্যাপ্টারে আছে। তাহলে এখানে একটা খেচর প্রাণী পায়রার গমনের ব্যাপার রয়েছে। আরেকটা বিষয় রয়েছে, সেটা হলো মানুষের দ্বিপদ গমন। মানুষের দ্বিপদ গমন পুরাপুরি বর্ণনা এলে একটু বেশি নম্বরের দিয়ে দিতে পারে, কিন্তু সেটা না করে খণ্ডাংশ দেয়। সাধারণত এবারে 1 নম্বরের ওই ম্যাচিংয়ে এসেছিল যে ডাইনে বাঁয়ে মেলাও পেশির নাম দিয়ে। তাহলে পেশি দিকটা মানুষের গমনে মুখ্য অংশ হলো অস্থি সন্ধি এবং পেশি। অস্থি সন্ধি যেটা বোন জয়েন্ট, অস্থি সন্ধি একটার সঙ্গে আরেকটা যুক্ত থাকে এবং সেটাকে সাইনোভিয়াল সন্ধি, সচল সন্ধি, ঈষৎ সচল এবং অচল, এই সন্ধি শরীরে 3 প্রকার আছে। তাহলে এই 3 প্রকার সন্ধির মধ্যে সচল সন্ধি, যাকে আমরা সাইনোভিয়াল সন্ধি বলি, যেটা সাইনোভিয়াল ফ্লুইড থাকে, যেটা সাইনোভিয়াল পর্দা দিয়ে ঘেরা থাকে, যেটা বায়ু নিরুদ্ধভাবে সন্ধিটা তৈরি হয়, বায়ু চলাচলের সাম্যতা না থাকলে ওখানে অস্থিগুলো সরে যাবে, ডিসপ্লেসমেন্ট হয়ে যাবে। আর পেশি কন্ডরা হয় মাথাটা, তার সঙ্গে লিগামেন্ট দিয়ে ওই অস্থি সন্ধি গড়ায় 2 অস্থিকে সংযুক্ত করে, আর পর্দা দিয়ে বায়ু নিরুদ্ধ করে, সাইনোভিয়াল পর্দা, সাইনোভিয়াল তরল, এইসব। আর সন্ধিগুলো কেমন বিচলন হচ্ছে সেই বিচলনের উপরে নির্ভর করে সেইগুলো শ্রেণীবিন্যাস করা হয়। বিচলনের ক্রিয়াগুলোর নাম আছে ফ্লেকশন, এক্সটেনশন মানে ভাঁজ, প্রসারণ, এই যে অ্যাবডাকশন, অ্যাডাকশন, এই অঙ্গকে দূরে নিয়ে যাওয়া শরীর থেকে, অঙ্গকে কাছে টেনে নিয়ে আসা, ওই অবনমন, এই যে আমি কথা বলছি তাতে চোয়ালটা অবনমিত হচ্ছে, আবার চোয়ালটা উত্তোলন হচ্ছে, এই সব কাজ আছে। তার মধ্যে সন্ধিগত যে ভূমিকা, সন্ধির গঠনগত যে বিন্যাস, সেটা হচ্ছে 2টো সন্ধি বিশেষ করে শরীরের ইম্পর্ট্যান্ট। অনেক রকম সন্ধির গঠনগত বিন্যাস আছে, ক্লাস 6-এর বই থেকে তোমরা দেখে এসছো এবং এখানেও পাবে। তার মধ্যে বল সকেট সন্ধি এবং কবজা সন্ধি। বল সকেট সন্ধি আমার এই অস্থি যে আছে যার নাম এটা হিউমেরাস, আর এই যে এখানে স্কন্ধ অস্থি এটার নাম স্ক্যাপুলা। এই স্ক্যাপুলার মাথাটা মানে বাটির মতো, বাটিটাকে বলে সকেট, আর এই হিউমেরাসের মাথাটা গোলাকার, ওটাকে বল। তাহলে একটা বাটিকে উপর করে দিলে আর মাথাটা যদি গোল হয় তাহলে এই বলটা সকেটের চারদিকে ঘুরতে পারে, এটা হচ্ছে বল সকেট। এক জায়গায় যেমন হাতের সঙ্গে ক্রিকেট বল ছুড়ছি তখন বল সকেট সন্ধি কাজ করছে, খুব কাজ করছে। পেশি তো সংশ্লিষ্ট কাজে রয়েইছে। আর পায়ের ফিমার অস্থি, সব দেহের সবচেয়ে লম্বা অস্থি, ফিমারের সঙ্গে এই যে ইলিয়াম ইস্টিয়াম পিউবিস, এই 3টার সংযুক্তি করে যে অস্থিটা হয়
সেই অস্থিটার মাথায় একটা গহ্বর থাকে বাটির মতো, সেই বাটির গহ্বরে এসে ফিমারের গোল মাথা বল আর ওই ইলিয়াম ইস্চিয়াম পিউবিস অস্থির শ্রোণীচক্রের যে প্যালভিক গার্ডেল তৈরি করেছে, দুটো গোনা হয়, গণনায় দুটো, বাঁ দিক ডান দিক, এই দুই সকেটের মাথায় বল ঘুরতে থাকে। তাহলে পায়ের ঘূর্ণনটা ওই যে এরকম করে আমরা ঘোরাবো, সেটাও কিন্তু বল সকেট সন্ধি। কবজা সন্ধি, কবজা হচ্ছে হিঞ্জ, আমরা দরজা খুলি একাক্ষীয় সন্ধি, একদিকেই খুলে, আর উপরে নিচে করতে পারো কি, কবজা দিয়ে টাইট করা আছে, একটা অক্ষ ছাড়া নড়াচড়া করে না। আমার হাত এই যে এখানে কবজা সন্ধি আছে, এটা কনুই নাম, এলবো, আর এখানে নি মানে হাঁটু, এই দুই জায়গায় কবজা সন্ধি আছে। আর আমি যখনই পা তুলবো, আমি হাতটা নড়াবো, হাত তুলবো, ভাঁজ করব কি প্রসারণ করব, এই সব কাজের সময় এই কবজা সন্ধিকে সক্রিয় থাকতে হয়। তাহলে বল সকেট আর কবজা, কবজা সন্ধির জায়গা দুটো, এলবো এবং নি অর্থাৎ কনুই এবং হাঁটু, আর এই বল সকেট হচ্ছে ফিমারের সঙ্গে শনিচক্রের আর হিউমারাসের সঙ্গে উরস চক্র, এটাকে বাংলা, আর ইংরেজিতে পেক্টোরাল গার্ডেল, অস্থিটা স্ক্যাপুলা, এই অস্থির সঙ্গে সংযোগ করে। আর মানুষের দ্বিপদ গমন ওই অস্থির ভূমিকা, অস্থি সন্ধির যে ভূমিকা, অস্থিগতভাবে অস্থি সন্ধির ভূমিকাটাই বর্ণনা করতে হবে, আর পেশি কি কি জড়িত থাকে এবং তাদের মুখ্য কাজগুলো একটা প্যারা লিখে, এবার স্টেপস কি করে আমি তুললাম, গোড়ালি সামনে ফেললাম, হাত কি করে ভারসাম্য রক্ষা করছে, এই স্টেপসগুলো পর্যালোচনা করলেই গমন পদ্ধতিটা হয়ে যায় বর্ণনা। তাহলে মানুষের দ্বিপদ গমন পদ্ধতি, এটার থেকে ওই একটি মাত্র ছোট কোশ্চেন এসেছিল ওই পেশির থেকে, বাকি আর কোনো কোশ্চেন আসেনি। বাকি জায়গাগুলো আমরা এইভাবে একটু মনোসংযোগ দিতে পারি। আর প্রশ্নগত যে জিনিসগুলো গুরুত্বপূর্ণ রয়েছে, কি কি বিষয়টা, স্নায়ুতন্ত্র, জ্ঞানেন্দ্রিয় এবং ইউনিট 1-এর অন্তর্গত। এবারের পরের ক্লাসে আমরা ইউনিট 2টা নিয়ে আলোচনায় আনব। ইউনিট 2, এখানে ইউনিট 1-এর সব প্রশ্নগুলোই সমস্ত চ্যাপ্টারের উদ্ভিদের চলন গমন, আরেকবার রিপিট করছি, হরমোন, তারপরে স্নায়ুতন্ত্র, জ্ঞানেন্দ্রিয়, প্রাণীদের গমন, এই নিয়ে আমাদের জীবজগতের নিয়ন্ত্রণ সমন্বয়ের বিশেষ প্রশ্নগুলি আলোচিত হলো। ইউনিট 2-এর আলোচনা এর পরের ক্লাসটাতেই।